দুমাসের বাইরে বাকি আছে আর গালে হুঁশ নাই মস্ত ঘুমাইছে খাওয়া দামে বিয়ে করতে পারলে সুরা বাচ্চা ও বিয়ের আগে বাবু শোনা আর এখন আমি সুরা বাচ্চা বিয়ের আগে জানতাম যে তুই মদ খাস তো বিয়ে করতে মেরে পাঠা তুই বেশি গাড় জ্বালাস না তুই নিজের কাজ কর গা পাঠি নারীকে ক্ষমা করতে পারিস না তো কিসের মরদ তুই হ্যাঁ এখন তো সব দোষ আমার বিয়ের আগে তো ভালোই বলছিস একটা তেল দুজন মিলে ভাগ করে খাবো এখন ঘরে মুড়ি আছে ওটা তো জ্বালা নিচে খেছিস না আরে নিজের পছন্দ কেন যে বিয়ে করতে গেলাম যদি মা পছন্দ বিয়ে করতে তাহলে টাইম টাইমে ভুজুন আর টাইমে টাইমে চড়িয়ে দেব না মানে চুড়িও কিনে দিত বেশি কথা বলে যাও ভালো করে নিয়েছো তুই খাবি তো বুঝে লাগা না মারা গান করো তুই তো আমার আসবি করে এখন দেখো মজা তুই রে পড়তা তুই দেখো মজা এদিকে আমরা এদিকে চাট রেডি
আগে মাছের মাছের কথা ভাইপো আমার আমাশা পায়খানা হচ্ছে কি করব বল তো ওষুধ খাও বেল পাতা খেলাম তুমি ছাগল নাকি বেল পাতা খেছো আমাকে কেউ নজর লাগিয়ে দিয়েছে ভাইপো তোমাকে ওই নজর ফজর কেউ লাগাই নাই তুমি আলবাল খেয়েছো বলে পেট খারাপ হয়েছে শুকনো লঙ্কা আমার সহজ হয় না ভাইপো কাঁচা লঙ্কা পুরো ওকে সহজ মানে শুকনো লঙ্কা সহ্য হয় না ওটাই বলছি এতগুলো বুঝলাম সকালে শুকনো লঙ্কার সঙ্গে মদ মেরে দিয়েছিলাম ওই জন্য পেটটা খারাপ হয়ে গিয়েছে ভাইপো তুমি এদিকে কোথায় গিয়েছিলে হাঁটতে গিয়েছিলাম ভাইপো সকাল থেকে 4-5 বার হলো কিন্তু হাগার সঙ্গে কি যেন লাল লাল বেরোছে শুকনো লঙ্কা বটে না রক্ত বটে বুঝতে পারছি না ভাইপো দেখে না তুমি যাও শুকনো লঙ্কা আমার সহজ হয় না কাঁচা লঙ্কা পুরো ওকে পাঁচ টাকা কারে মনে হয় কে মুখ খারাপ করলি ভাই কাকা মুখ খারাপ তোমার গালে তো আমার নিজের হয়ে গাল দিছি আমার নাম স্প্রিং বটে আমি ডেইলি 10 কিলোমিটার হাঁটি তোরা যতই পালাবার চেষ্টা কর আমি ধরে কোন মেরে দেবো তোদের আমরা জানি তো বেশ ঠিক আছে তুমি বাড়ি যাও ঘরতে যাবি আমার একটা কথা শোন শুকনো লঙ্কা আমার সহজ হয় না কাঁচা লঙ্কা পুরো ওকে বিয়ে করলো
না মানে আমার বাচ্চাটা সারাদিন খুঁজে পাচ্ছি না। কি করছিস, বসে আছিস? তাহলে আমি একটু বসি নাকি? এই মা মোর কাছে নি, আমি দেখি নাই। বেশ তো খা খা। এলা মদ খা। না না খাবো না, তুই বেশি খাস না, নাহলে ফটোটা মারা পড়ে যাবে। বেশি খাওয়ালে কার ভালো, মরে গেলে গা মারালো। বেশি মদ খাস না, নাহলে লিভার খারাপ হয়ে যাবে। খাবো তো কি হলো, লিভার লাগিয়ে দেবো। বেশি গা মারাস না, লে মদ খা। এই বয়সে মদ খাবলে তো বুড়ো বয়সে মদ খাবে নাকি? আমি মদ খাবো না। বেশি গা পাকা মাইলে মদ খা। এত করে বলছিস এখন দে একটা খাই। তোরা মদের সাথে কি মিশিয়ে একটা চাওয়ালকে দুটো দেখতে পেয়েছিস? আমরা কিছু মিশাই না। ওখানে দুটোই ঠাকুর আছে। আমি কিন্তু এবারে কড়া পেট খাবো। তুই যেহেতু মদ খেয়েছিস, তোর তো কিডনি খুব তাড়াতাড়ি ড্যামেজ হয়ে গেছে তো। তুই মার গেলে খেতে যাও মারে। শোন, ডাক্তার বলেছিল দিনে 3 লিটার জল খেতে। তো খালি পেটে তো এত জল খাওয়া অসম্ভব। তার জন্য আমি ডেলি মদ খাই। আর মদ খেতে খেতে তো আমি 2-3 লিটার জল খেয়েই নি। বাহ, তাহলে আমার তো শোন, আমি একবার শাক বাইলে প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছিলাম। এত ছেলে মেয়ে থাকে, তুই ফার্স্ট, বিশ্বাসই করলাম না। শুন রে মা, তুই বল বল বল। আমাদের পাড়াতে একবার দুর্গা পুজোতে শাক বাইলে প্রতিযোগিতা হয়েছিল। আমি প্রথমে বাইছিলাম। মানে তো প্রথমে বাইছিলিস, ফার্স্ট হস নাই। পুরোটা শুন রে বাড়াসুদা। আমি মদ খেয়ে শাক বাইছিলাম। আর একটাই শাক ছিল, শাকটা মন মদ গন্ধ ছিল। ওই দিন আর কেউ বাজাই নাই, আমি ফার্স্ট। আমি তোমার বুকুল ভিতরে টাকা কামাই। কি করে রে মা? আবার বাইরে দোকান আছে, ডেলি 1 বস্তা করে প্লাস্টিকের বোতল বিচি। তাহলে তো বিশাল টাকার মালিক মা। ওই মোটামুটি 2-3 টাকা হয়েই যায়। এসব ছাড় তো মারা। কেউ একজন বল শুভ শুভ, পুরো গাঁড় মেরে জল দিয়ে ধুবো। একটা
হ্যাঁ ওই কি চো বাড়ি যা হ্যাঁ মানে এটা বাড়ি যেতে পারবো না আমার পিকআপ লেগে গেছে আমি একটা গাড়ি ব্যবস্থা করছি এদের সঙ্গে তর্ক করা আর মরুভূমিতে চাষ করা দুটোই সমান আমার